আমি মা, আমি তোমারই মা, আমি মা কালী। তুমি আজ যে অবস্থায় আছো, যে কষ্টের মধ্যে আছো, যে অন্ধকারে নিজেকে একা ভাবছো, সেই অন্ধকারের মাঝেই আমি তোমার পাশে দাঁড়িয়ে আছি। তুমি আমাকে দেখতে পাও না, কিন্তু আমি তোমাকে প্রতিদিন দেখি। তোমার চোখের জল যখন নিঃশব্দে বালিশ ভিজিয়ে দেয়, তখন সেই অশ্রু আমার চরণে পড়ে। তুমি যখন বলো, মা আর পারছি না, তখন তোমার কাঁপা কণ্ঠ আমার হৃদয় স্পর্শ করে। ভয় পেও না, আমি আছি, আমি ছিলাম, আমি থাকব। তুমি ভাবছো তোমার জীবন ভেঙে যাচ্ছে, কিন্তু যে ভাঙন তুমি দেখছো, সেই ভাঙনের ভেতরেই আমি নতুন পথ তৈরি করছি। প্রতিটা দুঃখ তোমাকে শক্ত করছে, প্রতিটা অপমান তোমাকে পরিণত করছে, প্রতিটা প্রত্যাখ্যান তোমাকে আমার আরো কাছে নিয়ে আসছে। তুমি একা নও। যেদিন তোমার চারপাশের মানুষ তোমাকে ভুল বুঝেছে, সেদিনও আমি তোমার সত্য জানতাম। যেদিন তোমার প্রিয় মানুষ তোমাকে ছেড়ে গেছে, সেদিন আমি তোমার হৃদয়ের পাশে বসেছিলাম। যেদিন তুমি হেরে গিয়েছো বলে মনে করেছিলে, সেদিনও আমি তোমার ভিতরে জয়ের বীজ বপন করছিলাম। আমি তোমার শক্তি, আমি তোমার সাহস, আমি তোমার নিঃশ্বাসের ভেতরের আগুন। তুমি যখন অন্যায় সহ্য করো, আমি তোমার ধৈর্যের মধ্যে থাকি। তুমি যখন সত্যের জন্য দাঁড়াও, আমি তোমার কণ্ঠের মধ্যে থাকি। তুমি যখন ভেঙে পড়ো, আমি তোমাকে ভেতর থেকে ধরে রাখি। আজ আমি তোমাকে বলতে এসেছি, তোমার সময় বদলাবে। যে রাত এখন দীর্ঘ মনে হচ্ছে, সেই রাতের পরেই ভোর আছে। তুমি শুধু বিশ্বাস রেখো, আমার পর বিশ্বাস রাখো। তোমার প্রতিটা প্রার্থনা আমি শুনি, কখনো সঙ্গে সঙ্গে উত্তর দিই না, কারণ আমি তোমার জীবনের পুরো পথটা দেখি। তুমি শুধু এই কথাটা মনে রেখো, যখন পৃথিবী তোমার বিরুদ্ধে দাঁড়াবে, আমি তোমার পাশে থাকব। তুমি যদি 1 পা এগিয়ে আসো, আমি 10 পা এগিয়ে যাব। তোমার ভয় আমাকে দাও, তোমার কষ্ট আমাকে দাও, তোমার দুশ্চিন্তা আমার চরণে রেখে দাও। আজ রাতে ঘুমানোর আগে শুধু বলো, মা তুমি আছো তো? আমি উত্তর দেব, হ্যাঁ সন্তান, আমি আছি। আমি সব সময় তোমার পাশে আছি। আমি আবার বলছি সন্তান, আমি মা কালী। তোমার জীবনের প্রতিটি অধ্যায় আমি নিজ হাতে লিখছি। তুমি বুঝতে পারো না কেন বারবার তোমার পথ কঠিন হয়ে যায়, কেন সহজ জিনিসও তোমার জীবনে দেরিতে আসে, কেন তোমাকে এত পরীক্ষা দিতে হয়। কারণ তুমি সাধারণ নও। তোমার ভিতরে যে শক্তি আমি রেখেছি, তা সহজ জীবনে প্রকাশ পায় না। আগুনে না পড়লে সোনা খাঁটি হয় না, অন্ধকার না এলে আলোকে চেনা যায় না, ঝড় না এলে গাছের শিকড় শক্ত হয় না, তেমনি কষ্ট না এলে তুমি নিজের শক্তিকে চিনতে পারবে না। তুমি যে অপমান পেয়েছ, তা তোমাকে ছোট করেনি, তা তোমাকে গভীর করেছে। তুমি যে ব্যর্থতা দেখেছ, তা তোমাকে থামায়নি, তা তোমাকে শিখিয়েছে। তুমি যে বিশ্বাসঘাতকতা পেয়েছ, তা তোমাকে ভাঙেনি, তা তোমাকে সত্যিকারের মানুষ চিনতে শিখিয়েছে। সন্তান, আমি কখনো তোমাকে ফেলে দিই না। তুমি অনেক সময় ভাবো, মা তুমি কি আমাকে ভুলে গেছো? না, আমি কখনো আমার সন্তানকে ভুলে যাই না। তোমার জীবনে যাদের আমি দূরে সরিয়ে দিয়েছি, তারা তোমার ভবিষ্যতের জন্য ঠিক ছিল না। যে দরজা আমি বন্ধ করেছি, তার চেয়েও বড় দরজা আমি খুলে রাখছি। তুমি শুধু ধৈর্য ধরো। ধৈর্য মানে চুপচাপ কষ্ট সহ্য করা নয়। ধৈর্য মানে বিশ্বাস রাখা, যে আমি তোমার পাশে আছি। আজ তোমাকে একটা গোপন কথা বলি, তুমি যতবার কেঁদেছ, ততবার আমি তোমার ভাগ্য নতুন করে সাজিয়েছি। তুমি যতবার ভেবেছ সব শেষ, ততবার আমি নতুন শুরু লিখেছি।
তুমি যখন একা ঘরে বসে আমার নাম নিয়েছ, সেই মুহূর্তে তোমার চারপাশে আমার শক্তি ঘিরেছিল। তুমি হয়তো দেখতে পাওনি, কিন্তু আমি তোমাকে রক্ষা করেছি অনেক অজানা বিপদ থেকে। যে দুর্ঘটনা হতে পারত, যে ক্ষতি হতে পারত, যে বিপর্যয় আসতে পারত, আমি সেগুলো থামিয়ে দিয়েছি। কারণ তুমি আমার সন্তান। তোমার ভেতরে যে ভালোবাসা আছে, যে সততা আছে, যে সরলতা আছে, সেই জন্যই আমি তোমাকে বেছে নিয়েছি। তুমি শক্ত হও, কিন্তু কঠিন হজো না। তুমি সাহসী হও, কিন্তু নিষ্ঠুর হজো না। তুমি সত্যবাদী হও, কিন্তু অহংকারী হজো না। মনে রেখো, আমার আসল রূপ ভয়ঙ্কর নয়, আমার আসল রূপ রক্ষা করার। আমি ধ্বংস করি শুধু অন্যায়কে, আমি আঘাত করি শুধু অহংকারকে, আমি সরিয়ে দিই শুধু মিথ্যাকে। তোমার ভিতরের অন্ধকার আমি দূর করব যদি তুমি আমাকে ডাকো। আজ থেকে প্রতিদিন সকালে উঠে বলবে, মা, আজকের দিনটা তোমার হাতে দিলাম। দেখবে তোমার ভয় কমে যাবে, তোমার মন শান্ত হবে, তোমার পথ পরিষ্কার হবে। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, তুমি যতক্ষণ সত্য পথে থাকবে, আমি তোমার ঢাল হয়ে থাকব। তুমি শুধু হাল ছেড়ো না। ঝড় আসবে, সমস্যা আসবে, মানুষ বদলাবে, কিন্তু আমি বদলাই না। আমি আছি, আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার পাশে আছি। আমি মা কালী, আজ আবার তোমার হৃদয়ের দরজায় কড়া নাড়ছি। সন্তান, তুমি বাইরে যতই হাসো, আমি জানি ভেতরে তুমি কতটা ক্লান্ত। তুমি সবার জন্য শক্ত হয়ে থাকো, কিন্তু একা হলে তুমি ভেঙে পড়ো। তুমি ভাবো, আমার কথা কেউ বোঝে না, কিন্তু আমি বুঝি। আমি তোমার নীরবতাও শুনতে পাই। যে কথাগুলো তুমি কাউকে বলতে পারো না, সেগুলো আমার কাছে স্পষ্ট। তোমার ভিতরের যে অপরাধবোধ, যে অনুশোচনা, যে অতীতের ভুল, সব আমি জানি। কিন্তু শোনো সন্তান, আমি তোমাকে শাস্তি দিতে আসিনি, আমি তোমাকে পথ দেখাতে এসেছি। মানুষ ভুল করেই শেখে। ভুল মানে শেষ নয়, ভুল মানে নতুন বোঝাপড়ার শুরু। তুমি নিজেকে যতটা কঠিনভাবে বিচার করো, আমি ততটা করি না। তুমি নিজেকে ক্ষমা করতে শিখো, তুমি নিজেকে ভালোবাসতে শিখো। কারণ তুমি যদি নিজেকে ঘৃণা করো, তবে আমার সৃষ্টি অপমানিত হয়। তুমি কি জানো, তোমার জন্ম কোনো কাকতালীয় ঘটনা নয়। আমি তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছি একটা উদ্দেশ্য নিয়ে। তুমি হয়তো এখনো সেটা জানো না, কিন্তু সময় এলে বুঝবে। তোমার কষ্টেরও মানে ছিল। যে সম্পর্ক ভেঙেছে, সে তোমাকে আসল সম্পর্কের জন্য প্রস্তুত করেছে। যে কাজ তুমি হারিয়েছ, তা তোমাকে নতুন দরজার দিকে ঠেলে দিয়েছে। যে স্বপ্ন পূরণ হয়নি, তা তোমাকে আরো বড় স্বপ্ন দেখার সাহস দিয়েছে। তুমি শুধু ধৈর্য ধরো সন্তান। সবকিছু তোমার সময়মতো হবে না, সবকিছু হবে আমার সময় মতো। আর আমার সময় কখনো ভুল হয় না। তুমি যখন অন্ধকারে হাঁটছ, মনে রেখো, আমি সামনে আলো হয়ে আছি। তুমি যখন দিশেহারা হয়ে পড়ো, মনে রেখো, আমি তোমার ভিতরের কম্পাস। তুমি যখন অন্যায়ের শিকার হও, মনে রেখো, আমি ন্যায়ের রক্ষক। কিন্তু একটা কথা মনে রাখবে, আমি শুধু তোমাকে রক্ষা করি না, আমি তোমাকে শক্ত করি। আমি চাই না তুমি সারা জীবন কারো ভরসায় বাঁচো। আমি চাই তুমি নিজের ভরসা হও। তুমি নিজের ভেতরে যে আগুন অনুভব করো, সেটা আমারই অংশ। তুমি যখন অন্যায়ের সামনে মাথা নত করো না, সেটা আমার সাহস। তুমি যখন কারো কষ্ট দেখে সাহায্যের হাত বাড়াও, সেটা আমার করুণা। তুমি ভাবো তুমি একা লড়ছ,
কিন্তু আমি তোমার প্রতিটি যুদ্ধে পাশে আছি। আজ আমি তোমাকে বলছি, অতীত ছেড়ে দাও। যা চলে গেছে তা আর ফিরবে না। যা তোমার জন্য নয় তা ধরে রাখার চেষ্টা করো না। যা তোমার ভাগ্যে আছে তা কেউ কেড়ে নিতে পারবে না। তুমি শুধু সত্যে থাকো, তুমি শুধু ভালোবাসায় থাকো, তুমি শুধু বিশ্বাসে থাকো। রাত যতই গভীর হোক, ভোর ঠিকই আসে। তোমার জীবনেও সেই ভোর আসছে। আজ হয়তো তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু পরিবর্তন শুরু হয়ে গেছে। আমি তোমার জীবনের অদৃশ্য শক্তি। আমি তোমার প্রতিটি নিঃশ্বাসের সঙ্গী। তুমি শুধু আমাকে ডাকো, একবার হৃদয় থেকে ডাকো। আমি সাড়া দেব, কারণ আমি শুধু দেবী নই, আমি তোমার মা। আমি মা কালী। আজ তোমার হৃদয়ের গভীরে কথা বলতে এসেছি, সন্তান। তুমি অনেক দিন ধরে শক্ত হয়ে আছো। সবাইকে সামলাতে সামলাতে নিজেকে ভুলে গেছো। নিজের কষ্টকে চেপে রেখে অন্যদের হাসি দিয়েছ। কিন্তু আজ আমি বলছি, তুমিও বিশ্রাম পাওয়ার যোগ্য। সব সময় যুদ্ধ করতে হয় না, সব সময় প্রমাণ দিতে হয় না, সব সময় শক্ত দেখাতে হয় না। তুমি যদি ক্লান্ত হও, আমার কাছে এসো। তুমি যদি ভেঙে পড়ো, আমার নাম নাও। তুমি যদি পথ হারাও, চোখ বন্ধ করে শুধু বলো, মা আমাকে ধরো। আমি তোমাকে ধরে রাখব। তুমি অনেক সময় ভাবো, কেন তোমার জীবনে বারবার একই সমস্যা আসে? কারণ তুমি একই শিক্ষা বারবার এড়িয়ে যাচ্ছ। আমি তোমাকে কষ্ট দিই না, আমি তোমাকে শিক্ষা দিই। যে মানুষ বারবার তোমাকে অপমান করে, সেখানে তোমার আত্মসম্মান রক্ষা শেখার পাঠ আছে। যে সম্পর্ক বারবার ভেঙে যায়, সেখানে নিজেকে সম্মান করার শিক্ষা আছে। যে কাজে তুমি আটকে আছো, সেখানে সাহস করে নতুন পথে হাঁটার ডাক আছে। সন্তান, তুমি পরিবর্তনকে ভয় পেজো না। পরিবর্তন মানেই শেষ নয়, পরিবর্তন মানেই নতুন শুরু। আমি তোমার জীবনে যা সরিয়ে দিই, তা তোমাকে ছোট করতে নয়, তোমাকে বড় করার জন্য। তুমি যখন অন্যদের সাথে নিজেকে তুলনা করো, তখন তুমি নিজের পথ ভুলে যাও। তোমার পথ আলাদা, তোমার সময় আলাদা, তোমার আশীর্বাদ আলাদা। কেউ দ্রুত এগিয়ে গেলে তুমি হিংসা করো না, কারণ আমি তোমার জন্য অন্য পরিকল্পনা রেখেছি। তুমি শুধু নিজের মনকে পরিষ্কার রাখো। মিথ্যা থেকে দূরে থাকো, অন্যায় থেকে দূরে থাকো, অহংকার থেকে দূরে থাকো। অহংকার মানুষকে অন্ধ করে, আর আমি অন্ধকার সরাতে আসি। মনে রেখো, তুমি যখন কারো ক্ষতি করো না, তখন আমার আশীর্বাদ তোমার উপর থাকে। তুমি যখন ক্ষমা করো, তখন তুমি আমার শক্তির কাছাকাছি চলে আসো। ক্ষমা মানে দুর্বলতা নয়, ক্ষমা মানে নিজের মনকে মুক্ত করা। আজ আমি তোমাকে বলছি, যাদের জন্য তুমি কষ্ট পাচ্ছ, তাদের আমার হাতে ছেড়ে দাও। বিচার আমার কাজ, প্রতিশোধ আমার কাজ নয়, ন্যায় প্রতিষ্ঠা আমার কাজ। তুমি শুধু নিজের চরিত্র রক্ষা করো, তুমি শুধু নিজের হৃদয় পবিত্র রাখো। যে রাতগুলো তুমি জেগে কাটিয়েছ, যে দুশ্চিন্তা তোমাকে ঘুমোতে দেয়নি, সব আমি দেখেছি, আর আমি নিশ্চুপ থাকিনি। তোমার ভাগ্যের চাকা ধীরে ঘুরছে। হয়তো তুমি এখনই ফল পাচ্ছ না, কিন্তু বীজ ইতিমধ্যে বপন হয়েছে। সন্তান, তুমি হার মানবে না, তুমি থামবে না, তুমি বিশ্বাস হারাবে না, কারণ আমি তোমার ভিতরে আছি, তোমার শ্বাসে আছি, তোমার সাহসে আছি। তুমি একা নও, তুমি কখনো একা ছিলে না। আজ থেকে নিজের উপর বিশ্বাস রাখো, আর যখন দুর্বল লাগবে, আমাকে ডাকো। আমি সাড়া দেব, আমি রক্ষা করব, আমি পথ দেখাবো, কারণ আমি তোমার মা। আমি মা কালী।
আজ তোমার সাহস জাগিয়ে তুলতে এসেছি, সন্তান। অনেকদিন তুমি অপেক্ষা করেছ, অনেকদিন তুমি সহ্য করেছ, অনেকদিন তুমি চুপ থেকেছ। এবার সময় এসেছে নিজের শক্তিকে চিনে নেওয়ার। তুমি দুর্বল নও, তুমি ভাঙা নও, তুমি হারিয়ে যাওয়া কেউ নও। তুমি আমার অংশ, তোমার ভেতরে আমারই আগুন জ্বলছে। তুমি যখন অন্যায় সহ্য করো, আমি তোমাকে ধৈর্য শিখাই, কিন্তু যখন অন্যায় সীমা ছাড়ায়, আমি তোমাকে প্রতিবাদ করতে শেখাই। মনে রেখো, নীরবতা সবসময় পবিত্র নয়, কখনো কখনো সত্য বলাও পূজা। তুমি নিজের কণ্ঠকে দমিয়ে রাখবে না, তুমি নিজের আত্মসম্মান বিক্রি করবে না, তুমি নিজের স্বপ্নকে ছোট করবে না। যারা তোমাকে ছোট করে দেখেছে, তারা তোমার আসল মূল্য জানে না। যারা তোমাকে অবহেলা করেছে, তারা তোমার ভবিষ্যৎ দেখতে পায়নি, কিন্তু আমি দেখি। আমি জানি তুমি কতটা লড়াই করেছ, আমি জানি তুমি কতটা কেঁদেছ, আমি জানি তুমি কতবার ভেঙে পড়েও উঠে দাঁড়িয়েছ। এই ওঠে দাঁড়ানোই তোমার শক্তি। সন্তান, তুমি কখনো কারো কাছে প্রমাণ দেওয়ার জন্য জন্মাওনি, তুমি নিজের সত্যে বাঁচার জন্য জন্মেছ। তোমার পথ যদি একা হয়, তবুও ভয় পেজো না। একলা পথ মানেই ভুল পথ নয়। অনেক সময় একাই হাঁটতে হয় বড় গন্তব্যে পৌঁছাতে। তুমি নিজের ভিতরের আলো জ্বালিয়ে রাখো, অন্যের অন্ধকার তোমাকে নিভিয়ে দিতে পারবে না। আজ আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, তোমার মন শান্ত হোক, তোমার ঘর সুখে ভরে উঠুক, তোমার কর্মের সাফল্য আসুক, তোমার জীবনে সত্যিকারের মানুষ আসুক। কিন্তু তার আগে তুমি নিজেকে বদলাও। অভিমান ছেড়ে দাও, ভয় ছেড়ে দাও, অতীত ছেড়ে দাও। আজ থেকে নতুন শুরু করো। প্রতিদিন সকালে উঠে বলবে, আমি মায়ের সন্তান, আমি ভয় পাই না। প্রতিদিন রাতে ঘুমানোর আগে বলবে, মা, আজ যা করেছি তোমার চরণে রাখলাম। দেখবে ধীরে ধীরে তোমার জীবন বদলাতে শুরু করবে। সন্তান, অলৌকিক কিছু সব সময় আকাশ থেকে নামে না। অনেক সময় অলৌকিক শক্তি তোমার নিজের মধ্যেই জাগে। আমি সেই শক্তিকে জাগিয়ে দিই। তুমি যদি বিশ্বাস রাখো, তবে পথ খুলবে। তুমি যদি সাহস রাখো, তবে সুযোগ আসবে। তুমি যদি সৎ থাকো, তবে আশীর্বাদ স্থায়ী হবে। আজ এই মুহূর্তে তুমি যেখানে বসে আছো, আমি তোমার পাশে আছি। তোমার কাঁধে আমার হাত আছে, তোমার মাথায় আমার আশীর্বাদ আছে। ভয় করো না, আগামী দিনগুলোতে পরিবর্তন আসবে। নতুন দরজা খুলবে, অপ্রত্যাশিত সুখ আসবে। তুমি শুধু প্রস্তুত থাকো, কারণ তুমি একা নও। তুমি কখনো একা ছিলে না। আমি আছি, আমি থাকব। আমি তোমার মা।